কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা তেঁতুলের ফুল কবিতাটি আবৃত্তি করছি। কবিতার নাম তেঁতুলের ফুল। কি অদ্ভুত নাম, কি অপূর্ব নাম, তেঁতুলের ফুল। জীবনের অনেক ধন পাইনি, জীবনের অনেক ধন পাইনি, নাগালের বাইরে তারা। হারিয়েছি তার চেয়ে অনেক বেশি, হাত পাতিনি বলেই। সেই চেনা সংসারে অসংস্কৃত পল্লী রূপসীর মতো ছিল এই ফুল মুখ ঢাকা। সেই চেনা সংসারে অসংস্কৃত পল্লী রূপসীর মতো ছিল এই ফুল মুখ ঢাকা। অকাতরে অকাতরে উপেক্ষা করেছে উপেক্ষাকে এই তেঁতুলের ফুল। অকাতরে উপেক্ষা করেছে উপেক্ষাকে এই তেঁতুলের ফুল। বেটে গাছ, বেটে গাছ পাঁচিলের ধারে, বাড়তে পারেনি কৃপণ মাটিতে। বেটে গাছ পাঁচিলের ধারে, বাড়তে পারেনি কৃপণ মাটিতে। উঠেছে ঝাঁকড়া ডাল মাটির কাজ ঘেঁষে, ওর বয়স হয়েছে যায়নি বোঝা। অদূরে ফুটেছে নেবু ফুল, গাছ ভরেছে গোলক চাঁপায়, কোণের গাছে ধরেছে কাঞ্চন। কুর্চি শাখা ফুলের তপস্যায় মহাশ্বেতা। স্পষ্ট ওদের ভাষা, ওরা আমাকে ডাক দিয়ে করেছে আলাপ। আজ যেন হঠাৎ এলো কানে, আজ যেন হঠাৎ এলো কানে কোন ঘোমটার নিচে থেকে চুপি চুপি কথা। আজ যেন হঠাৎ এলো কানে কোন ঘোমটার নিচে থেকে চুপি চুপি কথা। দেখি পথের দ্বারে তেঁতুল শাখার কোণে লাজুক একটি মঞ্জরি, মৃদু বসন্তী রং, মৃদু একটি গন্ধ, চিকন লিখন তার পাপড়ির গায়ে। শহরের বাড়িতে আছে শিশুকাল থেকে চেনাশোনা অনেক কালের তেঁতুল গাছ। শহরের বাড়িতে আছে শিশুকাল থেকে চেনাশোনা অনেক কালের তেঁতুল গাছ। দিকপালের মতো দাঁড়িয়ে উত্তর পশ্চিম কোণে। পরিবারের যেন পুরনো কোনো কালের সেবক, পরিবারের যেন পুরনো কালের সেবক, প্রপিতামহের বয়সী। এই বাড়ির অনেক জন্ম মৃত্যুর পর্বের পর পর্বে সে দাঁড়িয়ে আছে চুপ করে, যেন বোবা ইতিহাসের সভা পণ্ডিত। এই বাড়ির অনেক জন্ম মৃত্যুর পর্বের পর পর্বে সে দাঁড়িয়ে আছে চুপ করে, যেন বোবা ইতিহাসের সভা পণ্ডিত। ওই গাছে ছিল যাদের নিশ্চিত দখল কালে কালে, ওই গাছে ছিল যাদের নিশ্চিত দখল কালে কালে, তাদের কত লোকের নাম আজ ওরা ঝরা পাতার চেয়েও ঝরা। তাদের কত লোকের স্মৃতি ওর ছায়ার চেয়েও ছায়া। একদিন ঘোড়ার আস্তাবল ছিল ওর তলায়, একদিন ঘোড়ার আস্তাবল ছিল ওর তলায়। খুঁড়ের খটখটানিতে অস্থির, খোলার চালা দেওয়া ঘরে, খোলার চালা দেওয়া ঘরে কবে চলে গেছে সহিসের হাঁক ডাকা। সেই ঘোড়া বাহনের যুগ ইতিবৃত্তের ওপারে, সেই ঘোড়া বাহনের যুগ ইতিবৃত্তের ওপারে। আজ চুপ হয়েছে রেশাধ্বনি, আজ চুপ হয়েছে রেশাধ্বনি, রং বদল করেছে কালের ছবি। সর্দার কোচম্যানের সযত্ন সজ্জিত দাড়ি, চাবুক হাতে তার সগর্ব উদ্ধত পদক্ষেপ সেদিনকার শৌখিন সমারোহের সঙ্গে গেছে সাজ পরিবর্তনের মহা নেপথ্যে। 10টা বেলার প্রভাত রৌদ্রে, 10টা বেলার প্রভাত রৌদ্রে ওই তেঁতুল তলা থেকে এসেছে দিনের পর দিন অবিচলিত নিয়মে স্কুলে যাবার গাড়ি। বালকের নিরুপায় অনিচ্ছার বোঝাটা টেনে নিয়ে গেছে রাস্তার ভিড়ের মাঝখান দিয়ে। আজ আর চেনা যাবে না সেই ছেলেকে, আজ আর চেনা যাবে না সেই ছেলেকে, না দেহে না মনে না অবস্থায়। আজ আর চেনা যাবে না সেই ছেলেকে, না দেহে না মনে না অবস্থায়।
কিন্তু চিরদিন দাঁড়িয়ে আছে সেই আত্মসমাহিত তেঁতুল গাছ, মানব ভাগ্যের ওঠা নামার প্রতি ভ্রুক্ষেপ না করে। কিন্তু চিরদিন দাঁড়িয়ে আছে সেই আত্মসমাহিত তেঁতুল গাছ, মানব ভাগ্যের ওঠা নামার প্রতি ভ্রুক্ষেপ না করে। মনে আছে একদিনের কথা, মনে আছে একদিনের কথা, রাত্রি থেকে অঝড় ধারায় বৃষ্টি। ভোরের বেলায় আকাশের রং যেন পাগলের চোখের তারা। দিক হারানো ঝড় বইছে এলোমেলো, বিশ্ব জোড়া অদৃশ্য খাঁচায় মহাকায় পাখি চারদিকে ঝাপট মারছে পাখা। রাস্তায় দাঁড়ালো জল, আঙিনা গেছে ভেসে। বারান্দায় দাঁড়িয়ে দেখছি ক্রুদ্ধ মুনির মতো ওই গাছ মাথা তুলেছে আকাশে। বারান্দায় দাঁড়িয়ে দেখছি ক্রুদ্ধ মুনির মতো ওই গাছ মাথা তুলেছে আকাশে। তার শাখায় শাখায় ভর্ৎসনা, তার শাখায় শাখায় ভর্ৎসনা। গলির দুই ধারে কোঠা বাড়িগুলো হতবুদ্ধির মতো, আকাশের অত্যাচারে প্রতিবাদ করবার ভাষা নেই তাদের। গলির দুই ধারে কোঠা বাড়িগুলো হতবুদ্ধির মতো, আকাশের অত্যাচারে প্রতিবাদ করবার ভাষা নেই তাদের। একমাত্র ওই গাছটার পত্রপুঞ্জের আন্দোলনে আছে বিদ্রোহের বাণী, আছে স্পর্ধিত অভিসম্পাত। একমাত্র ওই গাছটার পত্রপুঞ্জের আন্দোলনে আছে বিদ্রোহের বাণী, আছে স্পর্ধিত অভিসম্পাত। অন্তহীন অন্তহীন ইট কাঠের মুখ জড়তার মধ্যে ওই ছিল একা মহারণ্যের প্রতিনিধি। সেদিন দেখেছি তার বিক্ষুব্ধ মহিমা বৃষ্টি পাণ্ডুর দিগন্তে। অন্তহীন ইট কাঠের মুখ জড়তার মধ্যে ওই ছিল একা মহারণ্যের প্রতিনিধি। সেদিন দেখেছি তার বিক্ষুব্ধ মহিমা বৃষ্টি পাণ্ডুর দিগন্তে। কিন্তু যখন বসন্তের পর বসন্ত এসেছে, অশোক বকুল পেয়েছে সম্মান। কিন্তু যখন বসন্তের পর বসন্ত এসেছে, অশোক বকুল পেয়েছে সম্মান। ওকে জেনেছি যেন ঋতুরাজের বাহির দেউড়ের যাত্রী। ওকে জেনেছি যেন ঋতুরাজের বাহির দেউড়ির যাত্রী। উদাসীন, উদ্ধত, সেদিন কে জেনেছিল ওই রূঢ় বৃহতের অন্তরে সুন্দরের নম্রতা? কে জেনেছিল বসন্তের সভায় ওর কৌলিন্য? ওকে জেনেছি যেন ঋতুরাজের বাহির দেউড়ির দাড়ি। উদাসীন, উদ্ধত, সেদিন কে জেনেছিল ওই রূঢ় বৃহতের অন্তরে সুন্দরের নম্রতা? কে জেনেছিল বসন্তের সভায় ওর কৌলিন্য? ফুলের পরিচয়ে আজ ওকে দেখছি যেন গন্ধর্ব চিত্ররথ। যে ছিল অর্জুন বিজয়ী মহারথী, গানের সাধন করছে সে আপন মনে একা, নন্দন বনের ছায়ার আড়ালে গুনগুন সুরে। ফুলের পরিচয়ে আজ ওকে দেখছি যেন গন্ধর্ব চিত্ররথ। যে ছিল অর্জুন বিজয়ী মহারথী, গানের সাধন করছে সে আপন মনে একা, নন্দন বনের ছায়ার আড়ালে গুনগুন সুরে। সেদিনকার কিশোর কবির চোখে ওই পৌঢ় গাছের গোপন যৌবন মদিরতা যদি ধরা পড়ত উপযুক্ত লগ্নে, মনে আসছে তবে মৌমাছির পাখা উতল করা কোন এক পরম দিনের তরুণ প্রভাতে একটি ফুলের গুচ্ছ করতেম চুরি, পরিয়ে দিতাম কেঁপে ওঠা আঙুল দিয়ে কোনো একজনের আনন্দে রাঙা কর্ণমূলে। যদি সে শুধাতো কি নাম, হয়তো বলতেম, ওই যে রৌদ্রের এক টুকরো পড়েছে তোমার চিবুকে, ওর যদি কোনো নাম তোমার মুখে আসে, একেও দেব সেই নামটি। হয়তো
হয়তো বলতেম, ওই যে রৌদ্রের এক টুকরো পড়েছে তোমার চিবুকে, ওর যদি কোনো নাম তোমার মুখে আসে, একেও দেব সেই নামটি, একেও দেব সেই নামটি, একেও দেব সেই নামটি। ওই যে রৌদ্রের এক টুকরো পড়েছে তোমার চিবুকে, ওর যদি কোনো নাম তোমার মুখে আসে, একেও দেব সেই নামটি, একেও দেব সেই নামটি। কি অপূর্ব কবিতা! ওহ, ফ্যান্টাস্টিক।